আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো এটা হলো আপনার ইয়ামাহা FZS FI বাইক। তো বাইকটার প্রবলেম হলো আপনার সাউন্ডের প্রবলেম। মানে টেবিট যতই টাইট দেন লুজ দেন মানে সাউন্ড অ্যাকুরেট হইতেছে না। তো আসলে আপনার বাইরে যে কাজগুলো করে সেটা হলো আপনার টেবিটটা আপনার মানে ম্যানুয়ালি অবস্থায় মিলাই। এইটা যে একটা ফ্লায়ার গেজ আছে, যে গেজ দিয়ে যে মিলাইতে হয় এটা অনেকে জানেই না। আর যদিও জানে তো অনেকে জানেই না যে একটা বাইকের কোন বাইকে কত গেজ দিয়ে আর কি ফ্লায়ার গেজ দিয়ে আর কি টেবিটটা অ্যাডজাস্ট করতে হয়। তো তো আমি এই বাইকটার পুরো আর কি টেবিট অ্যাডজাস্ট করব আর ফ্লায়ার গেজ দিয়ে। তো আপনাদের যাদের এফআই বাইক আছে, ইয়ামাহা FZS FI, যাদের এই FZS FI বাইকের সাউন্ড অ্যাকুরেট হইতেছে না, ভালো পাইতেছেন না, তারা অবশ্যই ফ্লায়ার গেজ দিয়ে টেবিট অ্যাডজাস্ট করবেন। আর এটা আমি ইনটেক ভ্যালভ দিয়েছি আর অ্যাডজাস্ট ভ্যালভ এটা আমার মাপ আপনারা কমেন্টে জানাবেন আপনাদের যদি মানে জানার প্রয়োজন হয়। ইনটেক ভ্যালভ কত দিয়েছি আর অ্যাডজাস্ট ভ্যালভ কত দিয়েছি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এটা আপনাকে বলে দেব। তো পুরো ভিডিওটা দেখেন।